কিন্তু আস্তে আস্তে ক্ষয়ে গেছে, অর্থাৎ এটা যে স্বাভাবিক নিয়ম। গ্রিজিং করলে কি হয়, গ্রিজটা আপনার অনেক দিন যাবত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাইক টুডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে বাইকের চেন স্পকেট দ্রুত ক্ষয়ে যায় কেন। ভিউয়ার্স, তো বাইকের চেন স্পকেট কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আপনার বাইকের চেন অ্যাডজাস্টমেন্ট যদি সঠিক না থাকে বা বাইকের চেন যদি সঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার টপ স্পিড এবং মাইলেজ কমে যেতে পারে। এবং আপনার চেন লুজ থাকলে কিন্তু আপনার মাইলেজ কমে যাবে, বা আপনার অতিরিক্ত টাইট হলেও চেন ক্ষয়ে যাবে। তো কীভাবে আপনাকে চেন টাইট করতে হবে এবং কি কি কারণে আপনার বাইকের চেন ক্ষয়ে যায়, এটা আমি একটু প্র্যাকটিক্যালি দেখাবো, এবং কিভাবে এই চেন ক্ষয়রোধ করা যায় মেনটেনেন্স করে, এটা আমি দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যে বাইকের চেন স্পকেট দ্রুত নষ্ট হয়ে যাওয়ার মূলত কারণগুলো কি এবং কী কারণে বাইকের চেন স্পকেট দ্রুত নষ্ট হয়ে যায়, এটা আমি একটু প্র্যাকটিক্যালে দেখাবো। তার আগে আমি একটু খুলে নিই, যে খুলে আমি আপনাদেরকে দেখাই যে চেন স্পকেটটা কী আছে। তো এর সাথে সাথে একটা বিষয় শেয়ার করি, যে আপনার বাইকের চেন টাইট অ্যাডজাস্টমেন্ট যদি সঠিক না থাকে, অর্থাৎ আপনার চেন বেশি অতিরিক্ত টাইট দিলে কী হবে, অতিরিক্ত টাইট দিলে এই প্রবলেমগুলো ফেস করতে হবে। তো আমি কিভাবে অতিরিক্ত টাইট দিলে এই সমস্যাগুলো হয়, আমি একটু খুলে নিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো ভিউয়ার্স, দেখা যায় যে আপনার বাইকের চেন স্পকেট, অর্থাৎ আপনার বাইকের মাইলেজ বা টপ স্পিডের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ আপনার ইঞ্জিনে উৎপাদিত শক্তি ট্রান্সফার করে মূলত চাকায় যে টর্ক পাঠানো হয়, এটা চেনের মাধ্যমে। তো এটাই যদি প্রবলেম হয়, সেক্ষেত্রে তো আপনি ভালোভাবে টর্ক পাঠাতে পারে না। তো ভিউয়ার্স, আমি স্পোকেন ক্যাপটা খুলে নিলাম, এবার আমি আপনার চেন কভারগুলো খুলে নিব। তো এটা 10 নম্বর ডাল বা গুটি দিয়ে এটা খোলা যায়। তো আমি এটা খুলে নিচ্ছি, যে 10 নম্বর গুটি দিয়ে আমি একটা খুলে নেব। সাবধানে কাজ করবেন। তো আমি একটু লুজ করে নিলাম, এবার আমি খুলে নেব। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এটা আমি খুলে নিচ্ছি, যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখানে একটু ফলো করুন, যে আমি আপনাদেরকে দেখানোর সাথে চেন স্পকেট দেখানোর সাথে আমি খুলে নিলাম, পুরো কভারটাকে খুলে নিলাম, আপনারা যাতে ভালোভাবে এটা খেয়াল করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে একটু ফলো করুন, যে যেহেতু আমার বাইকের চেন স্পকেটটা নতুন, তারপর আমি দেখাই যে চেন স্পকেটটা আস্তে আস্তে ক্ষয়ে যায় কেন। এখানে মুছলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু মুছে দেখাই দিই, যে জায়গাটা ক্লিয়ার করে নিই। দেখুন ভিউয়ার্স, যে এখানে কিন্তু আস্তে আস্তে ক্ষয়ে গেছে, অর্থাৎ এটা যে স্বাভাবিক নিয়ম আছে, এই নিয়ম ছাড়া কিন্তু আস্তে আস্তে এটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। তো এটা ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণ হলো, যে আপনার চেন যদি অতিরিক্ত টাইট করে ফেলেন, অর্থাৎ ফ্রি ফেলে 20 থেকে 30 মিলিমিটার, অর্থাৎ 1 ইঞ্চি যদি ফ্রি ফেলে না রেখে আপনি টাইট করেন, অতিরিক্ত টাইট করেন, যে সময় আপনি পিলিয়ন নেবেন, সে সময় কী হয়ে যাবে, আপনার বাইকের চেনটা আরও টাইট হয়ে যাবে। তো টাইট হয়ে যাওয়ার কারণে দেখা যায় আস্তে আস্তে ক্ষয়ে যায়। আর আপনার যদি ফ্রি ফেলে সঠিক থাকে, তাহলে কিন্তু চেনটা ব্যাকআপ অনেক দিন যাবে, অর্থাৎ দ্রুত ক্ষয়ে যাবে না। অর্থাৎ আপনার চেনটা যখন টাইট দ্রুত বেশি হয়ে যাবে, অর্থাৎ ফ্রি ফেলে যখন সঠিক না থাকবে, তখন আপনার চেনটা কী হয়ে যাবে, অতিরিক্ত টাইট হওয়ার কারণে এই যে এখানে যে মুভিং এগুলো ইনস্ট্রুমেন্টগুলো আছে, এই মুভিং ইনস্ট্রুমেন্টের উপরে অনেক একটা চাপ পড়ে। তো চাপ পড়ার কারণে কী হয়, যে আস্তে আস্তে এটা ক্ষয়ে যায়। অর্থাৎ যত টাইট থাকবে, তত কিন্তু এটা ঘর্ষণ বেশি হবে, অর্থাৎ ফ্রিকশন লস বেশি হয়ে যাবে। আর লুজ থাকলে আপনার ফ্রিকশন লস কম হয়। কারণ টাইট হওয়ার কারণে আপনার ফ্রিকশন লস বেশি হচ্ছে, আর ফ্রিকশন লস হলো ঘর্ষণজনিত লস বেশি হওয়ার কারণে কিন্তু আপনার চেন স্পকেটটা দ্রুত নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স, এখানে পিছনে ফলো করুন, যে আপনার পিছনের রেয়ার যে এটা আছে, এটা কিন্তু আপনার এটাও কিন্তু আস্তে আস্তে ক্ষয়ে যাবে। অর্থাৎ দেখা যায় যে যেগুলো পুরাতন হয়ে যায়, অর্থাৎ আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। তো যেগুলো পুরাতন হয়ে যায়,
পুরাতন হয়ে যাওয়ার ক্ষেত্রে খেয়াল করতে হয়, যেগুলো পুরাতন হয়ে যায় দেখবেন যে এগুলো আস্তে আস্তে ক্ষয়ে গেছে, অর্থাৎ অনেক ক্ষয়ে গেছে। যেহেতু এটা নতুন, এখানে কম ক্ষয় হয়েছে। তো ভিউয়ার্স, চেন অতিরিক্ত টাইট দেওয়া যাবে না, ফ্রি ফেলে অ্যাডজাস্টমেন্ট করে টাইট দেবেন, এবং অতিরিক্ত লুজ করা যাবে না। এই দুটো জিনিস মনে রাখতে হবে। অতিরিক্ত লুজ হলে কী হবে, তো আপনার যে দাঁত আছে, অর্থাৎ এই যে ঘাট আছে, খাঁজ, এই খাঁজটা আপনার লুজ করবে, অর্থাৎ এটা স্লিপ করবে। তো স্লিপ করার কারণে আপনার বাইকের চেন নষ্ট হয়ে যেতে পারে। এজন্য কী করতে হবে, অতিরিক্ত টাইট দেওয়া যাবে না, অতিরিক্ত লুজ হওয়া যাবে না। এই দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, তাহলে আপনার বাইকের চেন স্প্রকেট দ্রুত নষ্ট হবে না। তো চেনের যত্ন কী, চেনের যত্ন আপনি কীভাবে করবেন, এই বিষয়টা একটা বিষয় আছে। অনেকে ইঞ্জিন অয়েল দেন, তো বাইকের চেনে ইঞ্জিন অয়েল দিবেন না, অনেকে গিয়ার অয়েল দেয়। গিয়ার অয়েল দেওয়াটা কিছুটা যুক্তিসঙ্গত, কিন্তু আপনার বাইকে প্রপারলি দিতে হবে আপনার গ্রিজ। অর্থাৎ এই যে আপনি 10 টাকার একটা গ্রিজ ক্রয় করবেন, 10 টাকার গ্রিজ ক্রয় করে, যাদের বাইকের দেখা যাচ্ছে চেন কভার থাকে না, তারা তো ইজিভাবে দিতে পারবেন। এবং যাদের বাইকে চেন কভার আছে, ছোট করে নিচে চেন কভারটা খুলে নেবেন। আমি যেহেতু দুইটা খুলছি আপনাদের দেখানোর জন্য, তো আপনারা নিচেরটা খুললে এনাফ। তো আমি যেহেতু একটা ময়লা আছে, একটু হালকা মুছে নিব, মুছে নিয়ে আমি গ্রিজিং করব। এবং কীভাবে গ্রিজিং করব এটা আপনারা একটু ফলো করুন। এবং চেন অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ চেন কীভাবে যে সঠিকভাবে টাইট করতে হয়, এ সম্পর্কে ভিডিও আছে আমার চ্যানেলে, প্লেলিস্ট দেওয়া আছে, অথবা আই বাটন বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন যে কীভাবে সঠিক নিয়মে চেন টাইট করতে হয়। তো ভিউয়ার্স, আরেকটু বলে রাখি, অনেকে খেয়াল করে দেখতেছেন হয়তো যে চেনটা একটু সাইজে বড় লাগতেছে, তো আমি এটা সাইজে বড় করে নিছি, একটু মডিফাই করছি, যে চেন স্প্রকেটটা আমার বাইক রাইডের সুবিধার্থে। যেহেতু এখানে অনেক ধুলোবালি জড়িয়ে যায়, এজন্য আমি একটু ক্লিন করে নিচ্ছি, তারপরে আমি গ্রিজিং করব। দেখুন পর্যাপ্ত ময়লা চেনে, তো এই ময়লা অবস্থায় আসলে গ্রিজিং করা যায় না, তো ময়লাগুলো আমি একটু মুছে নিচ্ছি। তো আমার ময়লা মশা শেষ, এবার আমি গ্রিজিং করে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, গ্রিজিং করলে দেখা যায় যে আপনার যেহেতু এটা মুভিং ইনস্ট্রুমেন্ট, মুভিং পার্টস, এটা কিন্তু মুভ হয়, যে কারণে গ্রিজিং করলে কী হয়, গ্রিজটা আপনার অনেক দিন যাবত থাকে, এটা শুকায় না এবং দ্রুত ঝরেও যায় না। আপনি ইঞ্জিন অয়েল বা গিয়ার অয়েল দেবেন, এটা কিন্তু আস্তে আস্তে শুকায় যাবে বা ঝরে যাবে। তো শুকায় গেলে, ঝরে গেলে কী হবে, চেনটা শুকনো হয়ে যাবে। এজন্য চেনটা আপনাকে খেয়াল করতে হবে। বাইকের চেনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার মাইলেজের জন্য, এজন্য এই বিষয়টা খেয়াল করতে হবে। তো আদারওয়াইজ অন্য প্রবলেমের কারণে মাইলেজ কম বেশি হয়, তো তার ভিতরে গুরুত্বপূর্ণ কারণ হলো যে আপনার বাইকের চেন। তো দেখে নেন যে কীভাবে গ্রিজিং করতেছে, আপনারা এভাবে গ্রিজিং করবেন। তো গ্রিজিং করার জন্য সব পার্ট খোলার দরকার নাই, যে কোনো একটা পার্ট খুললে হবে, বা আপনার চেন স্প্রকেটের যে লাইন আছে এখান থেকে লাইনটা শুধুমাত্র এই কভারটা খুলে নিলেও আপনারা গ্রিজিং করতে পারবেন। তো যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য সম্পূর্ণ খুলছি, এজন্য আমি বাড়ি থেকে গ্রিজিং করতেছি। গ্রিজিং করা আহামরি কোনো বিষয় না, দুইটা নাট খুললেই আপনি গ্রিজিং করতে পারবেন। আর গ্রিজিং করলে আপনার চেন থেকে পারফরমেন্সটা খুব ভালো হবে, যেমনটা একটা বাইক থেকে আশা করা যায় তেমন পারফরমেন্স পাওয়া যাবে। গ্রিজ কিন্তু লাগানো শেষ।
তো ভিউয়ার্স, আমার গ্রেজিং করা শেষ। এবার আমি চেন কভারগুলো একটু মুছে নিলাম এবং আপনার নাটগুলো লাগিয়ে দেব। তো নাটগুলো টাইট দেওয়ার আগে আমাকে চেন কভার দুটো অ্যাডজাস্ট করতে হবে, অর্থাৎ দুইটার অ্যাডজাস্টমেন্ট সঠিক করতে হবে। তো সেক্ষেত্রে আমাকে একটু পিছনে দেখতে হবে যেখানে অ্যাডজাস্টমেন্ট সঠিক আছে কিনা, অর্থাৎ সঠিকভাবে পাচ্ছে কিনা। ওদিকে আমার সঠিক আছে, এর আমি নাট দুইটা লাগিয়ে দিব। তারপরে দেখবেন যে চেন কভারের দুইটা মুখ কিন্তু অ্যাডজাস্ট হওয়া লাগবে। দুইটা মুখ অ্যাডজাস্ট না হলে কিন্তু আবার এর ভিতরে ধুলা ময়লা ঢুকবে বা আপনার পেছনের চাকাও বাঁধতে পারে বা বাজে নয়েজ আসতে পারে। এই জন্য একটু এই সাইডটা একটু খেয়াল রাখতে হবে। তোমার চেন কভার টাইট দেওয়ার শেষ। আমি স্পকেটের মুখটা এবার টাইট করে দেবো। তো ভিউয়ার্স, আমার সব কমপ্লিট, আমি লাগিয়ে ফেলছি। অর্থাৎ চেন স্পকেট কী কারণে ক্ষয়ে যায় এটা আপনাদেরকে দেখালাম, যে চেন অ্যাডজাস্টমেন্টের কারণে, এবং যে বিষয়গুলো উল্লেখ করলাম এই বিষয়গুলো আপনারা মেনটেন্যান্স করবেন, সার্ভিস করবেন, তাহলে আপনার দ্রুত চেন স্পকেট নষ্ট হবে না, ভালো মাইলেজ পাবেন এবং টপ স্পিড পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কী ধরনের ভিডিও আপনারা পেতে চান কমেন্ট করে জানাবেন, সেই ধরনের ভিডিও আমি তৈরি করব। তো ভিউয়ার্স,
এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।